বন্ধুরা, ছেলেটি কেন টাকার বান্ডিলগুলি বাক্সে ভরে ফেলে দিচ্ছে, সত্যিটা জানলে অবাক হবেন। তারপর বলে, আমার বন্ধু আসবে, তাকে বাক্সটা দিয়ে দিও। সবগুলো টাকা কুড়িয়ে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর তার বন্ধু এসে বলে, টাকাগুলো কোথায়? তখন মেয়েটি বাক্সটা দেয়, আর লোকটি বাক্সটা খুলে দেখে তার মধ্যে টাকা নেই। আর মেয়েটিও দেখে বাক্সে টাকা নেই, আর সামনের কিছুটা অংশ কাটা। আর লোকটি বলে, তুই সব টাকা চুরি করেছিস? তারপর মেয়েটি, আমি টাকা চুরি করিনি, আমি এখনই বন্ধুকে ফোন করছি। কিছুক্ষণ পর ছেলেটি চলে আসে আর দেখে বাক্স ফাঁকা আর সামনে কাটা। তখন মেয়েটি বলে, আমি জানি না স্যার, আপনি যেভাবে বাক্স রেখেছেন সেভাবেই আছে। তারপর ছেলেটি বলে, তোমার সামনে আমি সব টাকা গুনে দিলাম। আর মেয়েটিও বলতে থাকে, আমি টাকা চুরি করিনি। আর ছেলেটি বলে, ও টাকাগুলি চুরি সামনে কেটে রেখেছে, আমি যাতে বুঝতে না পারি। তারপর ছেলেটি বলে, এবার আমি পুলিশকে খবর দিব। তখনই একটি ছেলে এসে কাকে, আপনি পুলিশের ভয় দেখাচ্ছেন, আসল চোর তো আপনি। আমি ওপর থেকে সব দেখে ফোনে রেকর্ড করে রেখেছি। ধন্যবাদ।